আমাদের কাছে 24 ভোল্ট 1.5 অ্যাম্পিয়ার অ্যাডাপ্টার এসছে, 36 ওয়াট ম্যাক্সিমাম আউটপুট। তো দেখতে পাচ্ছেন এটির ফিউজ সব পুড়ে গেছে এবং ক্যাপাসিটারও ফেটে গেছে, অয়েলগুলো পড়ে আছে। তো এটি ক্যাপাসিটারটি ফেটেছে, এরকম ফাটেনি, এটি নিশ্চয়ই কোনো শর্ট আছে। তো এটি আমরা চেক করব যে আইসি শর্ট আছে কিনা। দেখতে পাচ্ছেন আইসিটি আমরা শর্ট আছে দেখতে পাচ্ছি। তো এটি আইসিটি আমরা চেঞ্জ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আইসিটি চেঞ্জ করে এবার আমরা চেক করব আরও কিছু শর্ট আছে কিনা। দেখতে পাচ্ছেন আর কোনো শর্ট নেই। তো এটি ক্যাপাসিটার নিউ দিয়ে দিয়েছি, আইসি নতুন লাগিয়ে দিয়েছি এবং ফিউজও নতুন দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এই পার্টগুলো ড্যামেজ ছিল। তো এবার আমরা এসি এতে ইনপুট দিয়ে চেক করব যে অন হচ্ছে কিনা। তো এসি লিড কানেক্ট করে দিচ্ছি আমরা। তো পাচ্ছেন এলইডি জ্বলছে, মানে অন হয়ে গেছে। তো এবার ভোল্টেজটি চেক করব। তো পাচ্ছেন 24 ভোল্ট। তো পারফেক্টলি অ্যাডাপ্টারটি রিপেয়ার হয়ে গেছে।